দেখুন, আপনি যদি একটি কয়েনকে ঘুরিয়ে অনেক উপর থেকে নিচে ফেলে দেন, এরপরে এই কয়েনটি যদি কারো মাথার উপরে গিয়ে পড়ে, তাহলেও সে খুব একটা ব্যথা পাবে না, কারণ লোহার কয়েনগুলো সমান হয়ে থাকে, যার ফলে গ্র্যাভিটির কারণে যখন এটি নিচে পড়তে থাকে তখন এটির গতি বৃদ্ধি না পেয়ে বরং আরো কমতে থাকে এবং এই কয়েনটি ক্রমাগত ঘুরতে ঘুরতে একদম একটা সুয়ের মতো চিকন হয়ে যায়। এরপর এটির গতি বাড়তে থাকে। এরপরে যখন এই কয়েনটি গিয়ে একজন মানুষের গায়ে পড়ে, তখন হয়তো বা এটি তাকে সামান্য পরিমাণে আঘাত করতে পারে, তবে এর ফলে তার মারাত্মক কোনো প্রকার সমস্যা হবে না এবং সে প্রাণে বেঁচে যাবে। বন্ধুরা, তুমি টাকাকে ভালোবাসো নাকি তোমার মাকে ভালোবাসো? মাকে ভালোবেসে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।